Nehatrika and you're watching Life's Episodes. তো আজকে আমাদের পুরুলিয়ার সাইট সিইং ডে স্টার্ট হবে। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব, গাড়ি এখানেই দাঁড়িয়ে রয়েছে। এই দেখো বেটুও সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। তোমাদেরকে সকালের আমাদের রিসর্টের একটা ভিউ দেখিয়ে দিচ্ছি। আমাদের ব্রেকফাস্ট হবে এই পার্টের প্রপার্টিতে। আমরা এখন চলে যাচ্ছি। এই পার্টটা আমাদের আসা হয়নি না কালকে। কি সুন্দর লাগছে উপরটা, এই দেখো কি সুন্দর এরিয়াটা। আর এইখানে হচ্ছে ব্রেকফাস্ট বুফে। এই যে ভেতরটা, সবাই লাইন করে খাবার নিচ্ছে। আমরা সবাই ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। সাথে বেটু সেরেলাক খাচ্ছে, আমি নিয়েছি, ও আচ্ছা ও চিড়ে খাচ্ছে। আর আমি নিয়েছি হচ্ছে পুরি, সবজি, ইডলি আর সাম্বার। তো দেখা একটু চোখটাই আমি অ্যাড করি। আমি খাচ্ছি ব্রেড অ্যান্ড বাটার ডিম, তার সাথে একটু পুরি সবজিটা খেতে ইচ্ছা করলো, আর সুজি। এখানে ধামসা রাখা আছে। এটা বেটুর করার কথা, তুই করছিস। আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এবার এই পার্টে যে প্রপার্টিটা দেখালাম ওখানে একটুখানি আমরা ঘুরে দেখতে যাচ্ছি, আমি আর লালি দিদি। এই দেখো আমরা ঘরে চলে এসেছি। আর জেঠুর ঘরের এই বিছানার পেছন দিকে পর্দাটা সরিয়েছে, কি সুন্দর লাগছে। পুরো গোটা দেওয়ালটাই এরকম কাঁচ দিয়ে করা। এইখানে বেটু রেডি হয়ে গেছে। রেডি তুমি? কোথায় যাবে এবার? হ্যাঁ জঙ্গলে পিপ করে। এই সামনে একটা রাস্তা একটু উপর দিকে উঠে গেছে, কি যে ভালো লাগছে। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো সরু রাস্তা, চারপাশে জঙ্গল, দারুণ লাগছে। আজকে ভেবেছিলাম সকালবেলা উঠে একটুখানি হাঁটতে যাওয়া হয়নি। সবাই লাইন দিয়ে রেডি হয়ে স্নান করতে করতেই দেরি হয়ে গেছে। আমরা রেডি হয়ে গেছি, বেরোনোর কথা ছিল 9টা সাড়ে 9টায়, এখন প্রায় 10:30 বাজতে যায়। যাই হোক দেরি তো হয়েই যায়, তো এখন বেরোচ্ছি। আমরা এখন গাড়িতে উঠে গেছি। এই যে পেছনে লালি দিদি, এপাশে দেবাদা, জেঠু সামনে, আর এই যে বেটু আছে। তো এখন আমরা ফার্স্ট স্পটে যাচ্ছি হচ্ছে ময়ূর পাহাড়। চলো আর রাস্তার ভিউও তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এখন ময়ূর পাহাড় ভিউ পয়েন্টে পৌঁছে গেছি, নেমে পড়েছি। তো ড্রাইভার দাদা বললেন এখানে পাহাড় চড়ে উপরে উঠতে হবে, ওখান থেকে আর কি ভিউ দেখা যাবে। এখনো একটুই উঠেছি, কিন্তু তাতেই ভিউ দেখো, ওই দূরে আরো পাহাড় টাহাড় দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। এবার আমরা আরো উঁচুতে যাব, ওই যে দূরে একটা টাওয়ার, ওইখানে উঠবো। চলো এই পথ দিয়ে উপরে এলাম আমরা। পেয়েছি, এখনো ওয়াচ টাওয়ারে ওঠা বাকি। তার আগে এইখানটার ভিউটা একটু এনজয় করে দিই। আমরা উপরে উঠে তো ছবি ভিডিও তুলছি, তারপর জেঠু বলেছিল আসবে না, ওই দেখো এখন এসে পুরো পাহাড়ে উঠে গেছে। এই রকে বসে ছবি তুলছে, উঠতে নামতে কি অবস্থা। তুমি কি দাঁড়িয়ে ছবি?
পোর্ট্রেটে তুলবি হ্যাঁ? পালা করে করে পাথরে ওঠা চলছে। পারবি উপরে উঠতে? আরে তুই সামনে দাঁড়া, মুখ থুবড়ে পড়লে ওকে ধরতে পারবি। এই দেখো একটু পাহাড়ে উঠেছে, এই যে পাহাড়ে উঠেছো? নাবো নাবো আস্তে করে। আমরা আর ওয়াচ টাওয়ারে উঠছি না, আমরা এখন আবার নেমে যাচ্ছি, কেন কি আজকে আমাদের আরও অনেক স্পট কভার করার আছে। এখানে অলরেডি আমরা অনেক ছবি ভিডিও তুলে নিয়েছি। তো চলো এবারে নিচে যাই, গাড়িতে উঠি অ্যান্ড উই আর হেডিং টুয়ার্ডস নেক্সট স্পট। আমরা এখন নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, মার্বেল লেক। আর সাইডের ভিউটা দেখো, খুবই সুন্দর লাগছে, তাই না বল? টার্নিং পয়েন্ট অফ আমরা মার্বেল লেক যাওয়ার জন্য নেমে গেছি। ওইখানটায় গাড়ি নামিয়ে দিয়েছে, কিছুটা রাস্তা এখন সামনে হেঁটে হেঁটে যেতে হবে। এইখানে দেখো খেজুরের রস দিয়ে এই যে পাটালি গুড় বানাচ্ছে। নিচ থেকে আরেকটু উপরে উঠে এলাম, মার্বেল লেকটা উপর থেকে ভিউটা হচ্ছে নিচের দিকে, আর কেউ চাইলে নিচেও যেতে পারে। এই দেখো চারিদিকে এরকম মার্বেল দিয়ে ঘেরা আর মাঝখানে লেক। প্রচন্ড গরম, শীতের জামাটা কেউ পরিয়ে নি, উল্টে ঘেমে যাচ্ছি। আর এই মার্বেল লেকটার পাশে এসে দাঁড়িয়েছি, যে এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে, মানে হাওয়াটা খুব ঠান্ডা আর এতক্ষণ গরম লাগছিল, খুবই একটা রিলিফ লাগছে, খুব ভালো লাগছে। এখান থেকে তো আমার যেতে ইচ্ছা করছে না, আর ভিউটাও বেশ সুন্দর। চলো এবারে আমরা নেমে যাচ্ছি এখান থেকে আর চলে যাবো গাড়িতে। এই 23শে জানুয়ারি 26শে জানুয়ারির মাঝখানে উইকেন্ড পড়েছে, এই লং উইকেন্ডের জন্য এখানে ভিড়টা দেখো, শুধু লোকই লোক। এখন আমরা সবাই লেবু জল খাচ্ছি। আমরা আবার গাড়িতে উঠে গেছি আর যাচ্ছি থার্ড ডেস্টিনেশনে, সীতাকুণ্ড। তো আমাদের একটু চেঞ্জ অফ প্ল্যান, আমরা আবার রিসর্টে ফেরত এসেছি, কারণ জেঠির একটু শরীর খারাপ লাগছে, প্লাস বেটুরা এখন খাওয়ার টাইম হয়ে গেছে, তাই না বেটু? খাওয়ার টাইম হয়ে গেছে তো, হ্যাঁ, ওই জন্য আমরা এখন একটু এলাম, জেঠিও রেস্ট নিয়ে নিক, আমরা সবাই লাঞ্চ খেয়ে তারপরে আবার বেরোবো। সীতাকুণ্ডে যাওয়া হবে কিনা বলতে পারছি না, কেন কি ওটা আগে থেকেও আমাদের এমনিও প্ল্যানের মধ্যে ছিল না। হয়তো কোনো সানসেট পয়েন্টে যাব, তখন বেরোই, তারপরে কোথায় কি যাচ্ছি ড্রাইভার দাদার সাথে কথা বলে তোমাদেরকে বলবো। চলো এবার আমরা কি করবো, এখন লাঞ্চ করতে যাই। হ্যাঁ বলো, আমি এখন খাবো, টাটা করে দাও, বলো পরে দেখা হবে, এখন আসি। আমি ধরে দিই, তুমি করো, বলো এটা বেটুর ভ্লগ। আমি তাতে মাঠে মাটি বাবাতে মা বাবা দেখো এখন আমি খেয়াল করলাম আমাদের রিসর্টের ঠিক মধ্যেই তোমার পলাশ গাছ, আর এত পলাশ ফুল হয়ে রয়েছে। দেখো বেটুর লাঞ্চ অর্ডার করা হয়ে গেছে, আর যতক্ষণ আসছে বেটু এখন দোলনায় দুলে নিচ্ছে, তাই তো বেটু? ভাল লাগছে, মজা হচ্ছে? তুমি কি করছো এখন? দোলনায় দুলছো? একটু হাই করে দাও সবাইকে, বলো আমার লাঞ্চ আসছে। তুমি দোলনা তুলতি? তাতা। এই যে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে ভাত, ডাল, ডিম আর আলু ভাজা, এটা ঝুরি আলু ভাজা। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, এবার আবার আমরা সাইট সিনে বেরোবো, তাই তো? কোথায় যাবো? প্ল্যান তো সীতাকুণ্ড, দুর্গা মন্দির এসব দেখে উসুলডুঙ্গুরিতে সানসেটের সময় যাওয়ার। এবার দেখি কতদূর কি হয়, ফটাফট তো প্ল্যান চেঞ্জ হয়ে যাচ্ছে। খেয়ে দে আবার এই পাড়ের প্রপার্টিটায় এলাম, এই যে দেখো, ওই যে যেখানে সকালবেলা ব্রেকফাস্ট করতে এসেছিলাম ওই পার্টটায়। এই পার্টটা কিন্তু বেশ সুন্দর দেখতে, সাজানো গোছানো, প্লাস বনফায়ার, ছৌ নাচ, এগুলো সব কিছুই ওরা অ্যারেঞ্জ করে দেয় যদি কেউ করতে চাও। তো এই জায়গাটাতেই অ্যারেঞ্জ করে, দেখো এতখানি এরকম
একটা পার্ক মতো করে রেখেছে। তো বলছি স্লিপ চলবে, আমি বলছি আমি ভয় পাই, আমি আছি তো। তুমি আছো বেটু? আমি ভয় পাচ্ছি। চলো এটা দৌড়লে চলো। আমি ভয় পাচ্ছি, আমাকে ধরো। আর ভয় পাচ্ছি না। এই দেখো আমাদের রিসর্ট ছেড়ে আর একটু এগিয়ে এলে এরকম ভিউ আছে। আজকের আমাদের থার্ড ডেস্টিনেশন যেরকম ছিল সীতাকুণ্ড, আমরা ওখান থেকেই কন্টিনিউ করছি। নেমে গেছি আমরা সীতাকুণ্ডের স্পটে। এখন বলছে ওই নিচটায় নামতে হবে, ওই যে ওইখানে নিচে নামতে হবে। চলো গিয়ে দেখাচ্ছি তোমাকে। এই যে কোনটা, এটা স্টোরিটা বলে দে। মানে সীতার বনবাস থাকাকালীন সীতার একবার জল পিপাসা পেয়েছিল, কোথাও জল পাচ্ছিল না, তখন রাম তীর মেরেছিল, আর তখন ওই তীর উঠে সেখান থেকে জল উঠেছিল। এই মাটিতে তীর মেরেছিল নিচে। তো চলো সীতাকুণ্ড স্পট তো কভার করা হয়ে গেল, এবার যাব নেক্সট ডেস্টিনেশনে। নেক্সট ডেস্টিনেশন কী সেটা জানি না, দাদাকে জিজ্ঞাসা করতে হবে। তো চলো একবারে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি আর বলছি। এখানে একটা দুর্গা মন্দিরে এসেছিলাম, দাঁড়াও এখানে দেয়ালের গায়ে কি লেখা আছে দেখাচ্ছি। তো তোমাদের দুর্গা মন্দিরের এক ঝলকি ঠাকুরের দর্শন দেখাতে পেরেছি। ওখানে উনি পুরোহিত বসেছিলেন, উনি বললেন এটা 47 বছর ধরে মায়ের ওই প্রদীপ জ্বলছে, এই প্রদীপ কখনো নেবে না, কোনো ঝড় জল বৃষ্টিতে নেবে না। আর মন থেকে তুমি প্রার্থনা করে সেটা যদি তোমার পূরণ হয়, তাহলে তোমরা চাইলে এসে ঠাকুরকে ওই প্রদীপে ঘি দিতে পারো। তো এটাই হচ্ছে এখানের মাহাত্ম্য, যেই কারণে হচ্ছে এখানে দুর্গা মন্দিরটা ফেমাস। তো কারোর যদি তোমাদের ইচ্ছা থাকে বা মনস্কামনা থাকে, তারা অবশ্যই এসে পুজো দিতে পারো। এই বোগেনভেলিয়া গাছটা গাড়ি থেকে নামা থেকে দেখছি, দেখো কি বিশাল গাছ আর ফুলে ভর্তি পুরো। আমাদের দুর্গা মন্দির দেখে বেরোনো হয়ে গেছে, এরপরে আমরা যাচ্ছি উসুল ডুংরি, যেখান থেকে হচ্ছে একটা সানসেট ভিউ দেখা যাবে। আমরা চলে এসেছি আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন উসুল ডুংরি ভিউ পয়েন্টে, যেখান থেকে আমরা দেখব সানসেট। এই উপরে একটা ওয়াচ টাওয়ার আছে, ওখানে উঠেও সানসেট দেখা যেতে পারে, প্লাস না উঠলেও এখান থেকে ভালোই ভিউ আছে। আমি তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। ওইখান থেকে এই ব্যাকগ্রাউন্ডেও ভিউ দেখা যাচ্ছে, কিছু লেকস দেখা যাচ্ছে, খালি চোখে আরও বেশি সুন্দর লাগছে অবভিয়াসলি। ওইখানে কিছু রাস্তা আছে যেগুলো দেখা যাচ্ছে। ওখান থেকে তো ভিউটা তোমাদেরকে দেখালামই। এখন আমরা উঠছি হচ্ছে ওয়াচ টাওয়ারটায়। এই যে ওয়াচ টাওয়ারের উপরে পৌঁছে গেছি, আর এখান থেকে ভিউটা দেখো এইরকম। এখন বাজে 4টে, আর এখনও সানসেট হতে প্রায় 1 ঘন্টা তো লাগবেই। তো 1 ঘন্টা কি আমরা এখানে বসে থাকবো সেটা নিয়ে আমরা ডিসকাশন করছি, কেন কি আমরা তো দেখে নিয়েছি। এক্স্যাক্ট সানসেটের টাইমটায় আসলে খুব ভালো লাগবে। তো তোমরা যদি আসো, চেষ্টা করো যে যখন সানসেট হবে সেই টাইমেই আসতে। আমরা যেহেতু অনেকটা আগে এসে গেছি, অলরেডি আমরা এখানে এসেছি 1/2 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই জন্য ভাবছি যে এখন আমরা রিটার্ন করে যাব হোটেলে গিয়ে, কেন কি ওখানেও আমাদের কিছু প্ল্যানস আছে। আমাদের আজকের ভিউ পয়েন্টস দেখা শেষ হয়ে গেছে। পয়েন্ট অফ ভিউ না, এটা ভিউ পয়েন্ট। আমরা এখন উসুলডুংরি থেকে বেরিয়ে যাচ্ছি কোথাও একটা চা খেতে। আমরা আবার হোটেলে চলে এসেছি। এসে আমি জ্যাকেটটা চেঞ্জ করে নিয়েছি, আমি কালো একটা জ্যাকেট নিয়ে বেরিয়েছিলাম, তো এটা পরে নিলাম কারণ কি এখন একটু ঠান্ডা লাগছে। আর আমরা আবার এই পার্টের প্রপার্টিতে চলে এসেছি। সম্ভবত আমরা এই পার্টের প্রপার্টিতেই আজকে বনফায়ার করব। হ্যাঁ, আমরা সকালেই বলে রেখেছি আজকে আমরা বনফায়ার করব। তো সেটা আর একটু পরে স্টার্ট হবে, যখন শুরু হবে সেগুলোর ক্লিপসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সেটার কীরকম কী কস্টিং অ্যান্ড অল সব কিছুরই তোমাদেরকে একটা আইডিয়া দিয়ে দেবো, যাতে তোমরা করতে চাইলেও করতে পারো।
দোলনা আর সিসা চড়ে এসে এখন আমরা চা কফি খাচ্ছি আর বানিয়ে দিচ্ছে হচ্ছে লালি দিদি। চলে এসেছি বনফায়ার করতে। এই যে ডিজেল ঢালা হচ্ছে, এবার এখানে শুরু হবে। এখানে আমরা চিকেন পোড়াবো, তাই তো? এখানে আমরা চিকেন পোড়াবো প্লাস বনফায়ারের যে আনন্দটা সেটা। এখন এখানে বাবা আছে, তিতাস আছে, দেবা আছে, মা বেটুকে ঘরে খাওয়াচ্ছে। বেটুর খাওয়া হয়ে গেলে মা ওকে নিয়ে আসবে। আমাদের বনফায়ার হচ্ছে, ওইখানে দূরে আরেকটা বনফায়ার হচ্ছে, এখানে ওরা পিকনিক মতো হচ্ছে, খাওয়া দাওয়া চারিদিকে সব যারা যারা ফ্যামিলি এসছে সবাই কিছু না কিছু অ্যাক্টিভিটি চলছে। এখানে এসে গেছে এবার আমাদের চিকেন। এই দেখো আমাদের বনফায়ার শেষের দিকে আমাদের চিকেনও হয়ে গেছে, নিয়ে গেছে পিস করতে, পিস করে এসে দিয়ে যাবে, ওই জন্য আমরা টেবিলে বসেছি। বনফায়ারে করা চিকেনও আমাদের চলে এসেছে, চলো খাবো। তো আমরা চিকেন তন্দুর আর কফি খেয়ে অনেকক্ষণ ঘরে চলে এসেছি, সবাই মিলে একটুখানি গল্প করে নিলাম, বেটুর সাথে খেলে নিয়েছি। এখন প্রায় 9:30 মতো বাজে, আমরা ডিনারও অর্ডার করে দিয়েছি। আর বনফায়ারের যে ডিটেলসগুলো তোমাদেরকে বলবো বলেছিলাম, তো একটা ফ্যামিলি যদি বনফায়ার করবে বলে সেখানে ওরা 1 কেজি চিকেন দেয়। মেম্বার তোমাদের যতই হোক, ওরা বনফায়ার করতে 1500 নেয় ফর 1 কেজি চিকেন। তো আমরা তো সেটাই করলাম, বেশ মজা হয়েছে। আর সবাই ওখানে অনেকে করছিল, মানে 6-7টা ফ্যামিলি সবাই মিলে বনফায়ার করছিল তাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে, সবাই গান চালাচ্ছিল, নাচছিল। তো আমরাও ভীষণ এনজয় করেছি। আর বেটুর সাথে তো আমার এটা প্রথম ঘুরতে আসা, তো আমি তো সব ওর কথাবার্তা, গান সব কিছুই ওর সাথে করছি এবং খুবই খুবই এনজয় করছি, সেটা তোমরা হয়তো ভিডিও দেখেই বুঝতে পারছো। তো চলো এখন আমরা ডিনারের জন্য ওয়েট করছি, ডিনারটা দিয়ে দিলেই চলে যাবো ডিনার করতে, আর তোমাদেরকেও দেখাবো। ডিনারটা আমরা একটু সিম্পল রেখেছি, জাস্ট রুটি আর এক তরকা অর্ডার করেছি, আর কিছু কোথাও অর্ডার করেছিলাম, দিক তোমাদেরকে দেখাচ্ছি। কি করছো? রুটি করছো? তিতাস আর আমার ছেলে এখন রাত্রিবেলা রুটি করছে। সবাই খাবে তো? কটা? 2 2 3 দিচ্ছে হাত, হাই ফাইভ, হাই ফাইভ, ইয়েস। আলু ভাজা, আলু ভাজা এসে গেছে। আলু ভাজা নাও, আমি একটা নেবো। যে আমাদের ডিনারে চলে এসছে রুটি, আলু ভাজা, এক তরকা, আর এখানে বেটু খাচ্ছে হচ্ছে ডাল ভাত আর আলু ভাজা। আমাদের ডিনার খাওয়া হয়ে গেছে, এবারে আমরা এখান থেকে আইসক্রিম চুজ করে নিচ্ছি। আমি নিয়েছি হচ্ছে এটা বাটারস্কচ না, হ্যাঁ আমি নিয়েছি বাটারস্কচ, আর লালি দিদি নিয়েছে ওই নলেন গুড়ের আইসক্রিম। শক্ত পুরো আইসক্রিম, সে এখনো পেছনে চামচ খুঁজেই যাচ্ছে, ছুরি নিয়ে আয়, ছুরি। আইসক্রিমটা দেখো একবার তুমি, এই দেখো দাগ, এই কোনো কষ্টে একটু দাগ উঠবে, একটুখানি তুলেছি। তারপরে ওদেরকে বড় বটি দিতে বল। আমি আর লালি দিদি আইসক্রিম খেয়ে এখন আমরা বেরিয়েছি হাঁটতে, ওই যে সামনে দেবাদাও আছে। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই। আর দুজনে চললে আলাদা আলাদা একই ব্লগ দেখে লোকে কি করবে। হ্যাঁ ঠিক আছে চলো, সামনে তো অন্ধকার, আমরা কোথায় যাচ্ছি? অন্ধকারে, ওই অন্ধকারে নাকি আমরা হাঁটতে যাচ্ছি, মানে ওই লাইটের পরে অন্ধকার। এটা বাবা তুই এতে আই চলতে বলে দাও যে এটা বেটু ব্লগ করছে, বিচে বলতে। দাঁড়াও এবার বেটুকে দেখাই, দাঁড়াও।
তো আমরা সামনেটা একটু হেঁটে ঘরে চলে এসেছি। আর দিনটা তো খুবই মজায় কাটলো, তোমরা দেখতেই পেলে। ব্লগটা এখানেই এন্ড হচ্ছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করো। আর কালকেও আমাদের সাইট সিনের ডে আছে, তো তোমাদের যদি এই সিরিজটা ভালো লাগে অবভিয়াসলি আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমরা কি করবো বেটু? টাটা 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 বলো, দেখা হবে নেক্সট ব্লগে। মাতাবে বিট্টুরাটা মিটাইতে যেতে বলো নেক্সট আমি ব্লগ। আমি আমি আবার আমি বলো বেটু ব্লগ করেছে, বিট্টুটা আমি আবার চলবো আবার করবো। আবার চলবো হ্যাঁ করবে তো। বলো যে সবার কেমন লেগেছে তারপর জানো। তারপর নিয়ে যেতে জানো আমি এতে যাচ্ছি আমি বাবা আমি একটু আছি বাড়িতে টাটা। দাদা আমি বাড়িতে এতে যাচ্ছি আমি এতে আমি কথা বললি হ্যাঁ কথা বলে না। এই যে আমি তাই আমি পড়তে টানতে বাইরে এই আমি একটু মায়ের তাতে ঘুমাবো পড়তে নিতে আমি কালকে আবার করবো। ট্যাঙ্কটা আবার চলবো টাটা। টাটা